আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেকেই ইঞ্জিনে নতুনের মতো সাউন্ড মানে চেষ্টা করেন আনতে। যেমন আপনারা যখন মার্কেট থেকে নতুন ইঞ্জিন কিনে আনেন, তখন দেখবেন যে ইঞ্জিনের একটি সাউন্ড মানে অত্যন্ত সুন্দর। তারপর 1 বছর বা 6 মাস পুরনো হয়ে গেলে একবার খুলে নিলে ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো এটা কেন চেঞ্জ হয় আপনাদেরকে বলবো, আর এরকম নতুন সাউন্ড আপনি যে কোনো ইঞ্জিনে কিভাবে আনবেন এ বিষয় নিয়েও আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ইনশাল্লাহ নতুন বন্ধুদের অত্যন্ত কাজে আসবে, ভালো করে ইঞ্জিনের সাউন্ড আনতে পারবেন একদম পারফেক্টভাবে। তো কী কী কাজ করতে হবে আপনাদের এই সাউন্ড সুন্দর করার জন্য এ বিষয় নিয়েও আপনাদেরকে আজকে দেখাবো আমি। তো আশা করি ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই যে দেখুন, এই যে এটা হচ্ছে কি আপনার টিভিট আর্ম, এটা হচ্ছে টিভিট আর্মস শ্যাফট, এখানে আছে রকার সেট এটা। তো এই যে দেখুন, এটা আমার সেটিংস আছে। তো আমি এটা যদি ইঞ্জিন স্টার্ট করি একদম নতুনের মতো শব্দতা হবে এটার। তো অনেক ইঞ্জিনে দেখবেন যে আপনার ব্যথা সুর হয়ে যায়, মানে কীরকম কুরুচিপূর্ণ ডাক হয়ে যায়। তো ওইটা কেন হয়? এটা হচ্ছে গিয়ে আমরা যখন একবার ইঞ্জিন খুলে নিলে ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যায়। তো এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের ভিডিওটি। তো কোথা থেকে কিভাবে ইঞ্জিনের সাউন্ড সুন্দর করবেন এ বিষয় নিয়ে আলোচনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কিছু হলেও বুঝতে পারবেন। তো এই যে দেখুন, আমি যে রকার সেটটি এখানে ফিটিংস করেছি, এই যে আপনার, তো এটা হচ্ছে গিয়ে রকার আর্ম শাফট, এই যে এটা। তো এটা যদি ক্ষয় থাকে তো এমনি নাড়াচাড়া দিলে আপনার দেখবেন যে এখানে প্লে হয়ে যায়, এখানে বুশ আছে, বুশ প্লে হয়ে যায়। তো এখানে যদি এই সেটের এগুলো যদি ক্ষয় থাকে তাহলে আপনার ইঞ্জিনের মধ্যে ধোঁয়া দাওয়া এই সেই বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে এই রকার আর্ম শাফট থেকে এবং এই রকার থেকে। তো আপনারা সবসময় এখানে বুশ পিন সব কিছুই আছে, এটা কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন বা নতুন সেট এনে ভালো করে অ্যাডজাস্টিং করে নেবেন। এটা কীভাবে সেটিংস করতে হয় অ্যাডজাস্টমেন্ট আপনাদেরকে আমি বলবো। এটা যখন সেটিংস করবেন এখানে একটি ব্লেড লাগিয়ে নেবেন, কোনো ধরনের জো লাগবে না, এখানে একটি ব্লেড দিয়ে তারপরে ভালো করে নাট টাইট করে এটা ব্লেড পরিমাণ দুটা সমান সমান এক ব্লেড আপনারা টাইট করে নেবেন, ভালো করে এটা টাইট করে নেবেন নাটগুলা। তারপর এটা আপনার একদমই মানে পারফেক্ট হয়ে যাবে। তো এটা সেটিংস করার আগে আপনারা কম্বেশন ধরিয়ে নেবেন। এখানে ইঞ্জেক্টর লাগানো যদি না থাকে আপনারা আঙ্গুল চেপে ধরে আপনারা মানে উল্টো দিকে ঘুরিয়ে কম্বেশনটি ধরিয়ে তারপরে এটা সেটিংস করবেন। তো দেখবেন যে এখানে অত্যন্ত আগের চেয়ে অত্যন্ত সুন্দর শব্দ এসে যাবে। তারপরে আপনারা কি করবেন, এটা চেঞ্জ করে নেবেন, এই যে রুলার আছে এটা চেঞ্জ করে নেবেন। তো এই রুলার চেঞ্জ করে নিলে আরও সুন্দর ডাক আসবে। আর এখানে যে 3টি গাস্কেট থাকে, চাইলে আপনারা আরেকটি দিতে পারেন। তো আমি মনে করি 3টিও ভালো, নতুন ইঞ্জিনের জন্য 3টি দেওয়া ভালো। রুলার চেঞ্জ করে রাখবেন। আর কেম শেফট দেখবেন, কেম শেফট নষ্ট আছে কিনা। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আপনারা এখানে ব্লেড দিয়ে আপনারা সেটিংসটি করতে পারেন। তো ওই যে দেখুন, আমি একটি কোয়েলের টিনের টুকরো নিয়েছি, একদম সমান সমান এটাই হবে। কোয়েলের টিনের টুকরো দিয়েও হয়, এই যে দেখুন একদম পারফেক্ট, একদম ইজিলি পারফেক্ট। এটার পরিমাণ দিলে আপনাদের দেখবেন যে আগের চেয়ে ইঞ্জিনের সুর আরও সুন্দর হবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন ইঞ্জিনের শব্দ কত সুন্দর হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে নেবেন এবং শেয়ার করে নেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।